আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাইনুদ্দিন ভাই, আপনি কি মেকানিক্স এর কাজ করেন? জি ভাই, আমার প্রত্যেকটি ভিডিও ফেসবুকে দেখবেন যে কাজের ভিডিও। এই কাজ করে সংসার চলবো ভাই? আল্লাহ সালা ভাই, আল্লাহ সালা। আপনি কি করেন? আমি তো অফিসিয়াল চাকরি করি ভাই। অফিসিয়াল চাকরি করেন? অফিসিয়াল চাকরি করে আমার সংসার ভাই শুনেন দিন শুনেন খাচ্ছি। শুনেন, আপনি যে কথাটা কইলেন কাজটাকে অবহেলা করলেন। কাজ, সব কাজই হলো কাজ। যে কোনো কাজ হোক, কাজের মধ্যে আমাদের নাই কোনো লাজ। এই, কি বলেন আপনারা? বুঝতে পারছি। বুঝতে পারছেন? বুঝতে পারছি। ওকে।